আউটপুট রেজাল্টটা দেখুন খালি। ও খতরনাক বেশ। অনেকদিন আগে আমি একটা ব্রিজ অ্যাম্পলিফায়ার সার্কিট দেখিয়েছিলাম 20-30 আইসি দিয়ে। তো অনেকে বলেছেন যে এর নাকি পারফরমেন্স খুব একটা ভালো না, অনেকেই বলেছেন। আর এটা নাকি গরম হচ্ছে। হ্যাঁ, অবশ্যই গরম হবে, তার কারণ হিটসিং এখানে কিন্তু অনেক বড় দিতে হবে। আর আইসির কোয়ালিটিও কিন্তু খুব একটা ভালো নেই। আইসির যদি ভালো কোয়ালিটির হয় তাহলে গরম খুব কম হয়। ওকে, তো আজকে আমি এটার সাথে আমি আগে যে দেখানো একটা ভিডিওতে বেস ফিল্টারিং একটা সার্কিট দেখিয়েছিলাম LM324-এর, সেটা কানেক্ট করেছি। তাতে আপনি আউটপুট রেজাল্টটা দেখুন। আর এর সাথে পাওয়ার সাপ্লাই দিয়েছি। এটা হচ্ছে এই বোর্ডটাকে চালানোর জন্য ফিল্টার পাওয়ার সাপ্লাই 0-12, মানে +12 আছে, -12 আছে, 0 আছে। আর একই ট্রান্সফর্মার থেকে আমি এখানে অ্যাম্পলিফায়ারটা চালানোর জন্য এখানে এই পাওয়ার সাপ্লাইটা ইউজ করেছি। ট্রান্সফর্মার কিন্তু আমার 1.5 থেকে 2 অ্যাম্পিয়ার, 2 অ্যাম্পিয়ারের হয়তো হবে না, 1.5 অ্যাম্পিয়ারের। আর এই হচ্ছে সেই বোর্ডের সার্কিট ডায়াগ্রাম। এটারও সার্কিট ডায়াগ্রাম দেওয়া আছে, এটারও সার্কিট ডায়াগ্রাম দেওয়া আছে, এটারও দেওয়া আছে, এটাও দেওয়া আছে। তো এবার এখানে আমি 4 ohms 30 ওয়াটের স্পিকার কানেক্ট করেছি। আউটপুট রেজাল্ট দেখুন। এখানে অডিও ইনপুট আমি এই বোর্ডটাই দিয়েছি। এই বোর্ডে গেইন কন্ট্রোল আছে। আর এখানে ইনপুট, এটা হচ্ছে ইনপুট, এই মোবাইল দিয়ে ইনপুট হয়েছে। আর এখান থেকে যেটা আউটপুট হয়েছে সেটা অ্যাম্পলিফায়ারের এই ভলিউম কন্ট্রোলে এসছে। ওকে, আর এখান থেকে স্পিকার আউট, মাঝখান থেকে স্পিকার আউট আছে। আর এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই কানেকশান, ডুয়েল সাপ্লাই। ভলিউম বাড়াচ্ছি। কোনো অডিও পাবেন না। খুব ভালো রেজাল্ট। এই ব্রিজ কানেকশানের সাথে আপনি যদি এরকম সাবউফারের যদি কানেকশান করেন, এর আউটপুট রেজাল্ট খুবই ভালো। এখানে অ্যাম্পলিফায়ার এত পাওয়ার নিচ্ছে, এখানে দেখুন, এখানে যে পাওয়ার সাপ্লাই আছে কেমন আপ ডাউন করছে। বুঝতে পারছেন? তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও ভিডিও আমি নিয়ে আসবো। আজকে সার্কিট কোনো ডিজাইন নিয়ে আসতে পারিনি, তার কারণ আজকে আমার হাতে সময় ছিল না, তার জন্য এই ভিডিওটা আপনাদের নিয়ে এলাম। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর আপনাদের কিছু জানা থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন।